আজকে আমি একটা ভীষণ অপ্রচলিত সত্যনারায়ণের পাঁচালী পাঠ করব। এই পাঁচালীটা অন্নদামঙ্গলের স্রষ্টা রায়গুণাকর ভারতচন্দ্রের লেখা। তিনি দুটো পাঁচালী লিখেছিলেন, দুটোই আমি পাঠ করে দেব এখানে। তো এই যে পাঁচালীটা, এই পাঁচালীটা প্রতি পূর্ণিমায় বা যার বাড়িতে সত্যনারায়ণের পুজো যখনই হবে, সত্যনারায়ণের পুজোর তো কোনো তিথি নেই, যে কোনো তিথিতেই সত্যনারায়ণ পুজো করা যায়। তো সেই সত্যনারায়ণ পুজো যখন হবে তখনই এই পাঁচালীটা পাঠ করা যাবে। যেমন রেবাখণ্ডের অংশটাকেও যেমন পাঠ করা যাবে, যেমন শঙ্করাচার্যের করা আলাদা আপনার ওই শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির বইয়ের মধ্যে শঙ্করাচার্যের করা পাঁচালীটাও যেমন পাওয়া যাবে, সেটাও যেমন পাঠ করা যাবে, তেমনি রামেশ্বরী বড় পাঁচালীটাও যেমন পাঠ করা যাবে, তেমনি রাম ঠাকুরের আশ্রম থেকে বেরোনো যে ছোট সত্যনারায়ণের পাঁচালী আছে সেটাও যেমন পাঠ করা যায়, তেমনি এই পাঁচালীটাও খুব সুন্দর এবং এটাও পাঠ করা যায়। তো এই পাঁচালীটা পাঠ আমি খুব একটা কোথাও দেখিনি বা শুনিনি। তো আমি এই পাঁচালীটা, দুটো পাঁচালী আছে, দুটো পাঁচালী পাঠ করে দিচ্ছি। প্রথমে প্রথমটা করি। গণেশাদি রূপধর বন্দ প্রভু সরহর, ধর্ম অর্থ কাম মোক্ষ দাতা, কলিযুগে অবতরী সত্যপীর নাম ধরি, প্রণমহ বিধির বিধাতা, দ্বিজ ক্ষত্র বৈশ্য শূদ্র, কলিযুগে ক্রমে ক্ষুদ্র, যবনে করিতে বলবান, ফকির শরীর ধরি হরি হইলা অবতরী, এক বৃক্ষতলে কৈলাসস্থান, লম্বমান দাড়ি গোপ, গায়ে কাঁথা শিরে টোপ, হাতে আশা কাঁধে ঝোলে ঝুলি, তেজপুঞ্জ হেন রবি, মুখে বাক্য পীর নবী, নমাজে দরগার চুমে ধুলি, জাহির কিরূপে হব, কারে বা কিরূপে কব, ভাবেন বৃক্ষের তলে বসি, ঈশ্বর ইচ্ছায় ক্ষিপ্র, বিষ্ণু নামে এক বিপ্র, সেই স্থানে উত্তরিল আসি, দিন দেখে দ্বিজবরে সত্যপীর কন্তারে, প্রকাশ করিতে অবতার, যে সত্য জনারোগীর শীর্ণি বেদে দরপীর, পুলকে প্রসাদ খাও তাঁর, দ্বিজ বলে হরি বিনে পুজি নাহি অন্য জনে, কি বলে ফকির দুরাচারী, ফকিরের অঙ্গে চায় অদ্ভুত দেখিতে পায়, শঙ্খ চক্র গদা পদ্মধারী, সম্ভ্রমে প্রণাম করি, উঠে দেখে নাহি হরি, শূন্যে শোনে শীর্ণি ইতিহাস, ক্ষীর চিনি আটা কলা, পান গুয়া পুষ্পমালা, মোকাম পিঠের পরে বাস, দ্বিজ আসি নিজালয়ে, আনি দ্রব্য সমুদয়ে, নিবেদন কইল সত্য নামে, পূজার প্রসাদ গুণে ধন্য হইল ত্রিভুবনে, অন্তে গেলা শ্রীনিবাস ধামে, দ্বিজ স্থানে ভেদ পেয়ে 7 জন কাঠুরিয়ে, শিরনি দিয়ে পূজে সত্যপীর, দুঃখ তিমিরেরও রবি, সকল বিদ্যায় কবি, অন্তে পেলে অনন্ত শরীর, সদানন্দ নামে বেনে, সত্যপীরে শিরনি মেনে, কন্যা হেতু করিল কামনা, ঈশ্বর ইচ্ছায় সার, জন্মিলে দুহিতা তার, চন্দ্রমুখী চঞ্চল নয়না, কাদম্ব কোদর স্থূলা, কাদম্বরী সুকোমলা, চন্দ্রমুখী চন্দ্রকলা নাম, হাসে হেরে যার পানে, ধৈর্যকি প্রাণে, কামিনী কামনা করে কাম, কন্যা দেখি রূপযুত, আনিয়া বণিক সুত, বিবাহ দিলেন সদাগর, দম্পতি মনোমত,
কে জানে কৌতুক কত, এক তনু নাগরী নাগর। সদাগর মত্ত মনে, শিরনি নাহি পড়ে মনে, সজামাতা সাজিল পাটন, বাজে কাড়া দামামা সিঙা, বাতগামী সাতডিঙা, দুর্গ দেশে দিল দর্শন। সত্যপীর ক্রোধমন, রাজভাণ্ডারেরও ধন, সাধু নৌকায় থরে থরে, দৈবে দেখে রাজ বলে, কোটাল প্রভাতে চলে, লোথ পেয়ে বাঁধে সদাগরে। মৃত্যু হইতে আয়ু রাখে, বেড়ি পায়ে বন্দি রাখে, মেঘে খায় নায়ের নফর, যৌবনে প্রবাসে পতি, কাল নিত্য চাহে রতি, সাধু কন্যা হই ফাঁপর। ভেদ পেয়ে নিজ স্থানে, সত্যপীর শিরনি মানে, চন্দ্রকলা কান্তেরও কামনা, প্রত্যুষে ফকিরপ স্বপনে দেখিল ভূপ, ছেড়ে দিলা সাধু দুই জনা। সাতগুণ ধন লয়ে সাধু চলে নৌকা বেয়ে, প্রভু পথে হইলা ফকির, তথাপি নির্বোধ সাধু, চিনিতে না পারে বিধু, ক্রোধে ধন হইলা নবনীর। বিস্তর করিয়া স্তুতি, পুন পেলে অব্যাহতি, নৌকায় পুরিল গিয়া ধন, অব্যাহতি পেয়ে তনু, ডিঙা ধেয়ে যায় পুনু, নিজ দেশে দিল দর্শন। নিজ দেশে উত্তরিল, সাধু কন্যা বার্তা গেল, স্বামীরে দেখিতে বেগে ধায়, প্রসাদ শিরনি হাতে, ফেলে যায় পথে পথে, লাফানে তা পানে কি লাফানে তা পানে নাহি চায়। সত্যপীর ক্রোধ ভরে, সাধুর জামাতা মরে, ক্রন্দন করে চন্দ্রকলা, ওরে বিধি হায় হায়, এ যৌবন বৃথা যায়, যেন রতি কামের অবলা। ডুবিয়া মরিব জলে, থাকিব স্বামীর কোলে, হেন কালে হইল দৈব বাণী, শিরনি ফেলাইলা আলি, পুন গিয়া খাও তুলি, পাবে পতি না কাঁদিও ধনী। উপদেশ পেয়ে ধেয়ে, শিরনি কুড়াইয়া খেয়ে, মৃতপতি বাঁচাইল প্রাণে, জামাতার মুখ দেখি, সদাগর হইল সুখী, শিরনি করিল সাবধানে। এ তিন জনার কথা, পাঁচালী প্রবন্ধে গাথা, বুদ্ধিরূপ কইল নানা জনা। দেবানন্দপুর গ্রাম, দেবের আনন্দ ধাম, হীরারাম রায়ের বাসনা। ভারত ব্রাহ্মণ কয়, দয়া কর মহাশয়, নায়কের গোষ্ঠীর সহিত, ব্রত কথা সাঙ্গ হলো, সবে হরি হরি বল, দোষ ক্ষম যতেক পণ্ডিত। এটা গেল আর একটা পাঁচালী। এরপরে শুরু হচ্ছে আরো আর একখানি পাঁচালী, এটাও ওই রায়গুণাকর ভারতচন্দ্রেরই করা। শুনো সবে একচিত, সত্যপীর গুণগীত, দুই লোকে পাবে প্রীত, সিদ্ধ মনস্কামনা। গণেশাদি দেবগণ, বন্দ সত্য নারায়ণ, সিদ্ধি দেহ অনুক্ষণ, যারে যেই ভাবনা। কলির প্রথমে হরি, ফকির শরীর ধরি, অবনীতে অবতরী, হরিবারে যন্ত্রণা। দ্বিতীয়তে বিষ্ণু নামে, দরিদ্র দ্বিজেরও ধামে, ধর্ম অর্থ মোক্ষ কাম, দানে কইল মন্ত্রণা। ব্রাহ্মণ ভিক্ষায় যায়, প্রভু দেখা দিল তায়, হইয়া ফকির কায়, মুখে দিব্য দাড়ি রে, গায়ে কাঁথা শিরে টোপ, গলে ছেলি মুখে গোপ, ঝুলিতে ঝুলিতে খোপ, হাতে আসা বাড়ি রে। সেলাম হামারা পারে, ধূম পে তোম কাহে খাড়ে, পেরেশান দেশে ঝরে, মেরে বাদ ধারত, শিরনি বদে পীরওয়া, সতী হামছো মীরওয়া, মোকামে হাজির ওয়া, দবর হস্ত তপত। বিষ্ণুমূর্তি দেখি দ্বিজ, নিবাসে হাসিল নিজ, পূজিল গরুরধ্বজ, শিরনি দিয়া বিহিতে,
দেখিয়া বিপ্রের ধন, ঘরে ঘরে সর্বজন পূজে সত্যনারায়ণ, খ্যাতি হইল ক্ষিতিতে। চতুর্থে উৎকট কষ্ট, কাঠুরের হইল নষ্ট, জগতে হইল শ্রেষ্ঠ, সৃষ্টি কইলা পালনা। সত্যপীর গুণ গেয়ে, মনোমত ধন পেয়ে, শিরনি প্রসাদ খেয়ে সিদ্ধি করে বাসনা। সদানন্দ নাম বেনে, সত্যপীর শিরনি মেনে, পঞ্চমে পাইল কন্যা চন্দ্রকলা নামেতে। কি কব তাহার ছাদ, কাম ধরিবার ফাঁদ, মুখখানি পূর্ণ চাঁদ, জিত রতি কামেতে। বড় আনি নীলাম্বর, রূপে গুণে মনোহর, সদানন্দ সদাগর, কন্যা দিল দানেতে। চন্দ্রকলা নিকেতনে, সত্যদেব পূজা মানে, সত্যদেব ভাবি মনে, সদা থাকে ধ্যানেতে। কন্যার বিবাহ দিয়ে, জামাতারে সঙ্গে নিয়ে, শিরনি বিস্মৃত হয়ে পাটনেতে চলিল। পীর ক্রোধ করে তাই, ধরা পড়ে চোরদায়, গলে ডোর বেড়ি পায়, কারাগারে রহিল। এসব প্রকার ষষ্ঠে, সদাগর যুক্ত মুক্ত কষ্টে, সপ্তমে সাধুর দৃষ্টে, পথে কইল ছলনা। অষ্টমেতে ঘরে এলো, চন্দ্রকলা বার্তা পেল, প্রসাদ খাইতেছিল, ফেলে করে হেলনা। জলে ডুবে মরে পতি, উভরায় কাঁদে সতী, কি হবে আহার গতি, প্রভু কোথা গেলে হে। এ নব যৌবন নিশি, হয়ে তার পূর্ণ শশী, কোথা আছো অহর্নিশি, প্রেমনিধি ফেলে হে। যৌবন প্রভুর কাল, মদন দাহন জাল, কোকিল কোকিলা কাল, রেখো পদ তলে হে। যৌবন প্রফুল্ল ফুল, কেবল দুঃখের মূল, খেদে হয় প্রাণাকুল, ঝাঁপ দি জলে হে। স্তবে তুষ্ট জগৎকর্তা, বাঁচাইল তার ভর্তা, সদানন্দ পেয়ে বার্তা, পূজারম্ভ করিল। ভাঙাইয়া করি টাকা, শিরনি কাঁচা আর পাকা, যেন শশধর রাকা, দুই লোকে তরিল। ভরদ্বাজ অবতংশ, ভূপতি রায়ের বংশ, সদাভাবে হত কংস, ভুরি সিটে বসতি। নরেন্দ্র রায়ের সুত, ভারত ভারতী জুত, ফুলের মুখটি খ্যাত, দ্বিজপদে সুমতি। দেবের আনন্দ ধাম, দেবানন্দ পুরো নাম, তাহে অধিকারী নাম, রামচন্দ্র মুন্সি। ভারতে নরেন্দ্র রায়, দেশে যার যশ গায়, হয়ে মোরে কৃপাদায়, পড়াইল পারসী। সবে কইল অনুমতি, সংক্ষেপে করিতে পুঁথি, তেমনি করিয়া গতি, না করিও দূষণা। গোষ্ঠীর সহিত তাই, হরিহন বড়দায়, ব্রতকথা সাঙ্গ পায়, সঙ্গে রৌদ্র চৌগুণা।